আমি তখনও জানতাম না কিছু মানুষ জীবনে আসে ধীরে ধীরে ভিতরটা দখল করার জন্য। তুমি আমার জীবনে এসেছিলে কোনো ঝড়ের মতো না, এসেছিলে নীরব বাতাসের মতো। টেরই পাইনি কখন তোমার উপস্থিতি আমার প্রতিদিনের অভ্যাস হয়ে গেল। প্রথম প্রথম তোমার নামটা উচ্চারণ করতেও কেমন অস্বস্তি লাগতো, অথচ কয়েকদিনের মধ্যেই সেই নামটাই আমার বুকের ভেতরে সবচেয়ে নিরাপদ জায়গা দখল করে নিল। তুমি খুব সাধারণ ছিলে, কিন্তু তোমার চোখে একটা গভীরতা ছিল যেটা আমাকে টানতো। তুমি কথা কম বলতে, কিন্তু যখন বলতে মনে হতো আমার না বলা কথাগুলোই তুমি উচ্চারণ করছো। আমি ধীরে ধীরে তোমার কাছে খুলে যাচ্ছিলাম, অথচ বুঝতেই পারিনি আমি নিজেকে কতটা তোমার হাতে তুলে দিচ্ছি। প্রতিদিন তোমার একটা মেসেজ আমার দিনের শুরু আর শেষ নির্ধারণ করত। তুমি জানতে চাইতে আমি ঠিক আছি কিনা, আর আমি সেই প্রশ্নের ভেতরেই আশ্রয় খুঁজে পেতাম। তুমি আমাকে শিখিয়েছিলে কাউকে বিশ্বাস করলে তার পাশে নিজেকে দুর্বল দেখাতে লজ্জা লাগে না। আমি তোমাকে আমার ভয়গুলোর কথা বলতাম, আমার অনিশ্চয়তার কথা বলতাম, আর তুমি খুব শান্তভাবে শুনতে। তোমার সেই শোনার ভঙ্গিটাই আমাকে ভেঙে দিয়েছিল সবচেয়ে বেশি, কারণ আমি বুঝে গিয়েছিলাম আমি আর একা নেই। ধীরে ধীরে তোমার ভবিষ্যতের গল্পে আমি নিজের জায়গা খুঁজতে শুরু করলাম। তুমি হাসতে হাসতে বলতে জীবন সহজ না, আর আমি মনে মনে ভাবতাম তুমি থাকলে সব সহজ। আমাদের সম্পর্কটা কোনো ঘোষণা দিয়ে শুরু হয়নি, কোনো প্রতিশ্রুতিতেও বাধা ছিল না। তবুও আমার মনে হতো আমি কারো হয়ে গেছি। তুমি আমাকে এমনভাবে আপন করে নিয়েছিলে, আমি ভুলে গিয়েছিলাম সব আপনাত্ম স্থায়ী হয় না। আমি তোমার অভ্যেস হয়ে গিয়েছিলাম, আর তুমি আমার প্রয়োজন। সেই প্রয়োজনটা এতটাই গভীর ছিল যে আমি নিজেও বুঝিনি আমি নিজের চেয়ে তোমাকে বেশি গুরুত্ব দিতে শুরু করেছি। তোমার মন খারাপ হলে আমার বুক ভারী হতো, তোমার হাসি দেখলে আমি নিজের কষ্ট ভুলে যেতাম। আমি তখনও জানতাম না ভালোবাসা যত গভীর হয়, হারানোর ব্যথাটাও তত গভীর হয়। আমি ভাবতাম এই গল্পটা শেষ হবে না, কারণ তুমি আমাকে বিশ্বাস করতে শিখিয়েছিলে, আর আমি সেই বিশ্বাসেই পুরোটা বাজি রেখেছিলাম। তুমি বলেছিলে তুমি আমাকে হারাতে চাও না। আমি বিশ্বাস করেছিলাম কেউ যখন এমন কথা বলে সে নিশ্চয়ই থাকবে। আমি ভুলে গিয়েছিলাম মানুষ চায় অনেক কিছু, কিন্তু পারে অল্প কিছু। এই ছিল আমাদের গল্পের শুরু, যেখানে ভালোবাসা ছিল নরম, নির্ভরতা ছিল গভীর, আর বিচ্ছেদের কোনো ইঙ্গিত তখনও আমাদের ছুঁয়ে দেখেনি।